নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। সামনেই তো পুজো আসছে আর সবাই অলরেডি হয়তো পুজোর শপিং শুরু করে দিয়েছেন বা অনেকের হয়তো পুজোর শপিং করা হয়েও গেছে। এখন খেয়াল করে দেখেছেন কি এই রাতের দিকটাতে কিন্তু হালকা হালকা ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে এবং ভোরের দিকে তো বেশ ভালোই ঠান্ডা পড়ে। আর এই সময়টাতে কিন্তু আমাদের বাচ্চাদের বলুন বা বড়দের বলুন প্রত্যেকেই কিন্তু একটা ঠান্ডা লাগার টেন্ডেন্সি থাকে বা সর্দি কাশির যে প্রবলেমটা সেটা থাকে। এমনিতেই তো দেখবেন বাচ্চাদের কিন্তু সিজন চেঞ্জের সময় প্রত্যেক সিজন চেঞ্জের সময় ঠান্ডা লাগার কিন্তু একটা টেন্ডেন্সি থেকেই যায়। তো বাচ্চাদের যখন হালকা হালকা ঠান্ডা লাগা শুরু হয় তখন যদি আমরা কিছু হোম রেমেডি অ্যাপ্লাই করতে পারি বাচ্চাদের উপর, তাহলে কিন্তু বাচ্চাদের ঠান্ডা লাগাটা বা সর্দি কাশিটা একটা বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছায় না, বা তখন ডাক্তারেরও প্রয়োজন হয় না বা বিভিন্ন অ্যান্টিবায়োটিক দেওয়ারও প্রয়োজন পড়ে না। তো আপনারা বুঝবেন কি করে যে বাচ্চার ঠান্ডা লাগছে? একটা জিনিস হয়, দেখবেন বাচ্চা সারাদিন ঠিকঠাক থাকে, সন্ধ্যের পর থেকে বাচ্চার নাক দিয়ে হয়তো জল পড়ছে, বা রাতে শুতে গিয়ে বাচ্চার নাক বন্ধ হয়ে যাচ্ছে, ন্যাজাল ড্রপ দিতে হচ্ছে, অথবা সকালবেলার দিকে অনেক সময় কি হয় যে নাক থেকে হালকা জল পড়ে তারপরে যেই রোদটা ওঠে তখন আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো এগুলো দেখলে কিন্তু বোঝা যাচ্ছে যে বাচ্চার ভিতরে ভিতরে কিন্তু ঠান্ডা লাগাটা শুরু হয়েছে। তখন থেকেই কিন্তু আমাদের উচিত যেসব হোম রেমেডিগুলো আছে সেগুলো বাচ্চার উপর অ্যাপ্লাই করা। তো আমি আজকে সর্দি কাশির জন্য এমন কিছু হোম রেমেডি কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেগুলো আমি পার্সোনালি আমার বাচ্চাদের উপর অ্যাপ্লাই করি। শুধু বাচ্চাদের উপরই না, বড়দের ক্ষেত্রেও কিছু কিছু জিনিস আছে যেগুলো অ্যাপ্লাই করি এবং সেগুলো 100% কাজ করে। এবং এই যে হোম রেমেডিগুলো আছে তার মধ্যে একটা হোম রেমেডি আছে যেটা স্পেশালি কাশির জন্য, যেটা আমার দিদা শাশুড়ি অ্যাকচুয়ালি আমাকে বলেছিলেন, সেটা তো পুরো ধন্বন্তরীর মতো কাজ করে। তো আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকুন, তাহলে প্রত্যেকটা রেমেডিগুলো আপনাদের আমি জানাতে পারবো। একদম ছোট বাচ্চাদের ক্ষেত্রে, মানে ধরুন 1 বছর বয়সের নিচে বা 6 মাস বয়সের নিচে বাচ্চাদের ক্ষেত্রে সব থেকে ভালো যে জিনিসটা কাজ করে ঠান্ডা লাগার ক্ষেত্রে সেটা হচ্ছে বাচ্চার মায়ের দুধ, যেটা ব্রেস্ট মিল্ক। তো ব্রেস্ট মিল্কের মধ্যে কিন্তু প্রচুর অ্যান্টিবডিজ থাকে, যার ফলে কিন্তু বাচ্চার একটা ইমিউনিটি সিস্টেমটা অনেক বেশি স্ট্রং হয়। তো 1 বছর বয়সের বেশি যেসব বাচ্চারা রয়েছে তাদের ক্ষেত্রে যে হোম রেমেডিটা প্রথম অ্যাপ্লাই করতে বলবো সেটা হলো তুলসী পাতা এবং মধু। কয়েকটি তুলসী পাতা নিন এবং তার থেকে রস বের করে তার সাথে সামান্য পরিমাণ মধু মিশিয়ে বাচ্চাকে প্রতিদিন সকালে খাওয়ান। এটাতে শুধু বাচ্চাদের সর্দি কাশির প্রবলেমই দূর হবে না, বাচ্চাদের ইমিউনিটি পাওয়ারও কিন্তু অনেক স্ট্রং হবে। ইনফ্যাক্ট এটা কিন্তু আপনারা পুরো শীতকাল ভোর প্রতিদিন, বাচ্চার ঠান্ডা লাগা থাকুক বা না থাকুক, পুরো শীতকাল ভোর কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। আর 1 বছরের নিচে যেসব বাচ্চারা রয়েছে তাদেরকে মধু একেবারেই না দেওয়াই ভালো, কারণ মধুর মধ্যে অনেক সময় অনেক ফুলের রেণু থাকে বা ব্যাকটেরিয়াল স্পোর, ফাঙ্গাল স্পোর থাকতেই পারে, তো সেগুলোর ক্ষেত্রে অন্যরকম সাইড এফেক্ট হতে পারে। তো সেক্ষেত্রে 1 বছরের নিচের বয়সী যে বাচ্চারা তাদেরকে মধুটা না দেওয়াই ভালো। নেক্সট যে হোম রেমেডিটার কথা বলবো সেটা যখন দেখবেন বাচ্চার নাক দিয়ে প্রচুর জল ঝরছে, কিছুতে কন্ট্রোল হচ্ছে না, সেক্ষেত্রে এই রেমেডিটা অ্যাপ্লাই করতে পারেন। 1 কাপ মতো সর্ষের তেল নিন এবং তার মধ্যে 4-5 কোয়া রসুন জাল দিন, এবং ততক্ষণ জাল দিন যতক্ষণ না রসুনটার কালার হালকা ব্রাউন কালার হয়ে যাচ্ছে ততক্ষণ। এবং তারপরে সেই তেলটা ছেঁকে নিয়ে সেই তেলটাকে যখন হালকা হালকা গরম থাকবে তখন বাচ্চার এই হাতের তালু বা পায়ের তালু সেগুলোতে ভালো করে মাসাজ করে দিন। এবং এই পুরো প্রসেসটা করবেন যখন বাচ্চা ঘুমিয়ে যাবে, এবং বাচ্চাকে একটু ঢেকে ঢুকে রাখতে হবে, মানে একটু গরম ভাবটা পাওয়া দরকার। এটার ফলে কি হবে, বাচ্চার বুকে যে সর্দিটা জমে থাকছে সেটা আস্তে আস্তে গলে যাবে এবং বাচ্চার পটির সাথে বা পায়খানার সাথে সেটা বেরিয়ে যাবে। আপনি এই তেলটা বাচ্চার বুকে পিঠেও মাসাজ করতে পারেন, কিন্তু অনেক সময় কি হয় বাচ্চাদের সর্ষের তেলের র্যাশ বেরিয়ে যায় বা সেই ধরনের প্রবলেম থাকলে সেই মাসাজটা না দেওয়াই ভালো। জাস্ট হাতের তালু পায়ের তালুতে অ্যাপ্লাই করতে পারেন। নেক্সট যে হোম রেমেডিটার কথা বলবো সেটা, যদি বাচ্চার বুকে সর্দি জমে যায় এবং বাচ্চা নিঃশ্বাস নিচ্ছে এবং ঘর ঘর করে আওয়াজ হচ্ছে, আপনি সেটা ফিল করতে পারেন, তখন আপনারা এই রেমেডিটা অ্যাপ্লাই করতে পারেন, যেটা আমরা বড়রাও করে থাকি। সেটা হচ্ছে নিঃশ্বাসের মাধ্যমে স্টিম নেওয়া। কিন্তু বাচ্চারা তো এইভাবে বড়দের মতো স্টিমারে বা কোনো পাত্রে এইভাবে মুখ দিয়ে তো স্টিমটা নিতে পারে না। তো সেক্ষেত্রে আমাদের নিজেদের ঘরের মধ্যে একটা স্টিম চেম্বার বানাতে হবে। সেটা আপনি বাথরুমেও, বাথরুমের মধ্যে হয়তো গিজার অন করে জল গরম করে শাওয়ার ছেড়ে দিলেন, একটা স্টিম তৈরি হলো, সেখানে নিয়েও বাচ্চাকে কিছুক্ষণ রাখতে পারেন।
অথবা ঘরের মধ্যেও কোনো পাত্রের মধ্যে ওইভাবে স্টিম তৈরি করে সেখানেও নিয়েও বাচ্চাকে নিয়ে সেখানে বসতে পারেন। তো মেন ব্যাপারটা যেটা হচ্ছে, বাচ্চা এমন একটা সিচুয়েশন তৈরি করুন যেখানে বাচ্চা তার নিঃশ্বাসের মাধ্যমে স্টিমটাকে ইনহেল করতে পারবে, এবং তার ফলে কি হবে, বাচ্চার বুকের মধ্যে যে সর্দিটা জমে রয়েছে সেটা আস্তে আস্তে গলে যাবে এবং সেটা তার পটির সাথে, বা যদি বাচ্চার বমি করার টেন্ডেন্সি থাকে, বমির সাথে বেরিয়ে যাবে। অনেক সময় কি হয়, বাচ্চাদের সর্দিটা কমে গেলেও কাশিটা থেকে যায়, অনেক সময় শুকনো কাশি হয়, এবং যেটা খুবই কষ্টদায়ক বাচ্চাদের জন্য। আমাদের বড়দেরই যদি কাশি হয় তো আমরা নিজেরাই ফিল করতে পারি কতটা কষ্টকর হয় ব্যাপারটা। তো কাশির জন্য আমি এখন কিছু হোম রেমেডির কথা বলছি। যেমন প্রথমে যেটা বলবো, বাসক পাতা। বাসক পাতা হয়তো আপনারা ম্যাক্সিমাম লোকের চেনেন, বা বড়দের জিজ্ঞাসা করলেও বলে দেবে যে বাসক পাতা কোনটা। তো বাসক পাতার রস কিন্তু কাশির জন্য ভীষণ ভালো কাজ করে। বাসক পাতার রসের সাথে সামান্য রস নেবেন এবং তার সাথে সামান্য একটু মধু মিশিয়ে প্রতিদিন সকালে বাচ্চাদেরকে খাইয়ে দিতে পারেন। এতে কি হয়, বাচ্চার কাশিটা কমে যায়, এবং যদি ভিতরে কোনো সর্দি জমে থাকে সেটাও কিন্তু আস্তে আস্তে গলে বেরিয়ে আসে তার বমির সাথে বা পটির সাথে। অনেক সময় আমাদের কি হয় যে কোনো সময় কাশি শুরু হলে সেই সময়ে কমতেই চাইছে না, তো সেক্ষেত্রে আপনারা এই জিনিসগুলো অ্যাপ্লাই করতে পারেন। গোলমরিচ এবং তালমিছরি, তালমিছরি তো আপনারা সবাই চেনেনই। তো এই দুটো একসাথে নিয়ে মুখে, বাচ্চাকে বলুন মুখে রেখে দিতে। তো যখনই কাশি আসবে, গোলমরিচে হালকা একটু দাঁত দিয়ে চাপ দিলে যে ঝাঁঝটা বেরোবে, সেটাতে কিন্তু কাশিটা অনেকটা কন্ট্রোলে চলে আসে। অথবা ছোট একটা আদার টুকরোতে সামান্য একটু লবণ মাখিয়েও সেটাও মুখে রাখতে বলতে পারেন। তাতেও কিন্তু কাশির যে প্রচন্ড বেগটা সেটা অনেকটাই কমে যায়। সব থেকে শেষে যে আমি হোম রেমেডিটার কথা বলবো কাশির জন্য, যেটা আপনাদের আগে অলরেডি বললাম যে আমার দিদা শাশুড়ি বলা, এবং এটা খুবই ভালো কাজ করে, সেটা কিভাবে বানাতে হবে সেটা আমি এখন বলছি। সেটা হচ্ছে, আপনারা যখন রান্না করছেন, যে তরকারি, যে কোনো তরকারি রান্না করছেন, তরকারিটা ঢেলে নিয়ে কড়াইটা ধোবেন না, সেই কড়াইয়ের মধ্যে 2 কাপ মতো জল নিন, এবং তার মধ্যে জলটা যখন হালকা ফুটতে শুরু করবে তার মধ্যে একটা তেজপাতা, দুটো লবঙ্গ, 5টা গোলমরিচ, এবং কিছুটা পরিমাণ তালমিছরি আর সামান্য একটু লবণ, এগুলো অ্যাড করে জলটাকে মিডিয়াম ফ্লেমে, মানে মাঝারি আঁচে ফোটাতে থাকুন। ফোটাতে ফোটাতে জলটা যখন হাফ হয়ে যাবে, মানে 2 কাপ জল যখন 1 কাপ হয়ে যাবে, তখন আপনি ফ্লেমটা বন্ধ করে দিন, এবং যখন ঠান্ডা হয়ে আসবে, হালকা গরম থাকবে, সেই অবস্থাতে বাচ্চাকে খাওয়ান। এবং একদম ছোট বাচ্চা হলে খুবই সামান্য পরিমাণ খাওয়াবেন, 1 চামচ। বা একটু বড় বাচ্চা হলে, আমার বাচ্চার যেমন 4 বছর বয়স, আমি কিন্তু পুরো 1 কাপই বাচ্চাকে দিই, এবং সেটা সকালবেলা এবং সন্ধ্যেবেলা। যদি তরকারির কড়াই বা সেই রকম কোনো অপশন না থাকে, সেক্ষেত্রে কিন্তু এমনি নর্মাল বাটিতে করে 2 কাপ জল নিয়ে ওই সেম যে ইনগ্রেডিয়েন্টস গুলো বললাম সেগুলো দিয়েই আপনি এই সিরাপটা বানাতে পারেন, এবং সেটা হালকা গরম গরম থাকা অবস্থাতেই খাওয়াতে হবে। এটা কিন্তু ভীষণই ভালো কাজ করে, ভিতর থেকে কফও বেরিয়ে আসে, এবং কাশি 2 দিনের মধ্যে আপনার কমবেই কমবে। আর আপনার কাছে যদি তাল মিছরি অ্যাভেলেবেল না থাকে, সেক্ষেত্রে বাকি যে ইনগ্রেডিয়েন্টস গুলো আছে সেগুলো দিয়ে ফুটিয়ে নিয়ে যখন হালকা ঠান্ডা হয়ে আসবে, তখন তার মধ্যে কিছুটা মধু মিশিয়ে আপনি কিন্তু বাচ্চাকে সেটা দিতে পারেন। এবং এই যে রেমেডিটা বললাম, এটা শুধু বাচ্চাদের জন্য নয়, বড়দের জন্য কিন্তু ভীষণই ভালো কাজ করে। ইনফ্যাক্ট আমার নিজেরও কাশির ভীষণ সমস্যা হয়, কাশি একবার শুরু হলে থামতেই চায় না বা সারতেই চায় না। তো আমি নিজেও কিন্তু এটা অ্যাপ্লাই করে দেখেছি, ভীষণই ভালো কাজ হয়। তো আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন আপনাদের নিজেদের ক্ষেত্রে বা আপনাদের বাচ্চাদের ক্ষেত্রেও। এই হোম রেমেডিগুলোর সাথে কিছু টিপস দিতে চাই। যেমন ধরুন, বাচ্চার যখন দেখবেন নাক বন্ধ হয়ে যাচ্ছে, রাতে শুতে পারছে না, তখন বাচ্চাকে একটু উঁচু বালিশে শোয়ান। মানে ফ্ল্যাট বালিশে শোয়ালে কি হবে, বাচ্চার একটু ব্রিদিং প্রবলেম হবে, এবং তাতে কাশির টেন্ডেন্সিটাও বাড়ে এবং নাক বন্ধ হওয়ার টেন্ডেন্সিটাও বাড়ে। সেক্ষেত্রে বাচ্চাকে একটু উঁচু বালিশে শোয়ালে বাচ্চার কিন্তু সমস্যাটা অনেকটা কমবে। এছাড়াও বাজারে স্যালাইন ড্রপ পাওয়া যায়, যেগুলো নেজাল ড্রপ বাচ্চাদের জন্য স্পেশালি পাওয়া যায়, সেগুলো কিন্তু বাচ্চা যখন প্রচন্ড সমস্যা হয় নাক বন্ধ হওয়ার, সেগুলো আপনারা বাচ্চার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো আমার আজকের বলার যে হোম রেমেডিগুলো রয়েছে সর্দি কাশির জন্য, সেগুলো অ্যাপ্লাই করে যদি আপনাদের কাজে আসে, বা যদি আপনাদের মনে হয় যে আমার ভিডিওটা ইউজফুল, তাহলে প্লিজ আমার ভিডিওটাকে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য।